দক্ষিণ সুনামগঞ্জ ফাইনাল পুশ এক্সপার্ট দক্ষিণ সুনামগঞ্জ জিতলো। বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাজ অনুষ্ঠিত হচ্ছে লন্ডনে। পূর্ব লন্ডনের রয়্যাল আলবার্ট ডকে গিফট অব নলেজ সহ কয়েকটি সংগঠনের উদ্যোগে এই নৌকাবাজ অনুষ্ঠিত হচ্ছে 21 আগস্ট রবিবার। এখানে প্রায় 24টি দল অংশগ্রহণ করেছে এবং বাঙালিদের মিলন মেলায় পরিণত হয়েছে। আগতরা জানালেন নতুন প্রজন্মকে বাংলার ঐতিহ্য সম্পর্কে জানাতে, বাংলাদেশি যে ঐতিহ্যবাহী খেলাধুলাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানাতে এ ধরনের আয়োজন। We organized it to bring our community together. So the community in terms of our Bangladeshi community, Muslim community and our wider community to bring everybody together. এই নৌকা বাইচের মাধ্যমে সংগৃহীত অর্থ ব্যয় করা হবে বাংলাদেশের অসহায় দরিদ্রদের সহায়তায়। এখানে নৌকা বাইচ ছাড়াও অনুষ্ঠিত হয়েছে লুঙ্গি দৌড়, রশি টানাটানি এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী হাডুডু খেলা। It's a charity boat race because everybody that's entered is raising money for a certain cause. Some of the money will go to Bangladesh because some of the teams are raising for the flood victims and other causes in Bangladesh. But some of them are also raising money for causes in this country. In the boat race, we had 24 teams. We had at the last minute one team drop out, and then there were different categories. There was the Community Leaders Cup, there was the Sisters Challenge. The Masjid Challenge, the Sisters Race, and the Upazila Nauka Bike. Assalamu alaikum. It's nice for us to join this event, and we have a history of winning this event. When initially this started, EastEnders come and conquered this race. Now we're back again to do the same. So what we're doing is we're trying to raise some money for the poor and the needy, and we're trying to give a bit back to the community as much as we can. খুব ভালো ইভেন্ট, ইটস গুড। অনেক এলাকা হল আইরা ভারতনে বাংলাদেশের টিম হল আইরা চ্যারিটি কালেকশন করা, রেস করা, এন্ড আমরা কমিউনিটি রেসও আছে। দে রেজিং ফান্ডস ফর ডিফারেন্ট চ্যারিটি। So this event has been very inspiring. As you can see, everyone from the Bengali community has gotten together, from masjids to different communities and from different local states. It's been amazing, it's been great. The food of the people also good. The races were fantastic, it was so close. I just want to say I'm a proud Mali Bazari and my team were great. I love them all. খুবই ভালো। আসলে বাংলাদেশে তো আমরা দেখেছি এরকম নৌকাবাজ, এখানেও যে আমাদের বাঙালি যে এখানে মিলন মেলা পরিণত হয়েছে। ইটস অ্যামেজিং, ইটস নাইস টু বি হিয়ার। আমাদের নতুন প্রজন্ম এবং বাংলাদেশের কৃষ্টি কালচার জানবে, এইরকম আমাদের দেশেও নৌকাবাইজ হয়, এটা ভালো, তাদের জন্য ভালো। বাংলাদেশের ঐতিহ্যবাহী নৌকাবাজ আমরা বাংলাদেশে উপভোগ করতাম। ব্রিটেনের মাটিতে লন্ডনে যা এটার আয়োজন করছে, এটা আমি পরিবার নিয়ে দেখতে আসছি। অনেকদিন জন্য প্ল্যান করেছিলাম। শুধু নৌকাবাজের সাথে আমরা বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি প্রতিযোগিতা দেখেছি, এছাড়া এই রশি টানাটানি দেখেছি। বাংলাদেশের আয়োজকরা এখানে বাংলাদেশের থেকে রিক্সা এনেছেন, এখানে উপভোগ করতেছি। আসলে একটা বাংলাদেশি পরিবেশ তৈরি হয়েছে নেক্সট জেনারেশনের জন্য, আমার মেয়ের জন্য বাংলাদেশের পরিবেশ এই কালচারকে বোঝানোর জন্য, শেখানোর জন্য আমি সব পরিবার নিয়ে এখানে এসেছি আর কি। আমরা নিয়ে আইছি, আমরা আসলে শেডুয়াল ড্রাগনস বেস্ট টিম দেশের মাঝে, বাঙালির মাঝে বেস্ট টিম শেডুয়াল ড্রাগনস। আজকে উপজেলা কাপ পরের লাগে আমরা টিম একটু স্প্লিট হয়েছে, দক্ষিণ সুনামগঞ্জ এক টিম, গোলাপগঞ্জ এক টিম। তো আমরা তিনো টিম মাশাআল্লাহ খুব ভালো করে, ইজ ভেরি গুড এন্ড আই এম লাভিং দ্য নৌকাবাইজ। অর্গানাইজার হয়ে গেছে একটা মেসেজ, নেক্সট টাইম আরো বড় করতা, বিগার করতা, আয়োজন আরো বড় হইতো, দিন দিন নৌকাবাইজটা আরো বড় হইতো, নয়া নয়া যারা বড় হইরা এই দেশও তারা ইন্টারেস্টেড হইতো নৌকাবাইজ। ওটাও আমি আর ট্রাইং টু পুশ আস ওয়েল। আজকে রিক্সা চালাইছি আধা ঘন্টা, খুব ভালো লাগছে। আজকে নৌকাবাইজ হইছে, আমরা বাঙালি কমিউনিটির লাগে একটা গর্ব। প্রত্যেক বছর নৌকাবাইজ হয়, এগুলোর দরকার। তো আমরা মন মানসিকতা যে একটা সুন্দর হইব, মন মানসিকতা লাগি বালা আনন্দ পাইমু, আত্মতৃপ্তি পাইব, ওটার লাগিও বাঙালি কমিউনিটির লাগিয়া এটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হার্ড ওয়ার্ক, ট্রেনিং, প্র্যাকটিস মেক্স পারফেক্ট। আলহামদুলিল্লাহ, আবারও চ্যাম্পিয়ন। গলা তো চলে গেছে, বাট অ্যাকচুয়ালি জিত হয়েছে আমরা সবাই, বাঙালির জিত। দক্ষিণ সুনামগঞ্জে নৌকা দৌড় জিতেছে, বাট অ্যাকচুয়ালি জিত হয়েছে সবার, কমিউনিটির জিত। দেখো কা পুরুত্তা, মহিলারা, ফ্যামিলি, অনেক মানুষ আইসেন। This is the actual winner হয়েছে কি আমরা বাঙালি কমিউনিটি ইজ দ্য উইনিং টিম। সো আই এম very glad to be part of this event. আজকের এই নৌকাবাইচে চ্যাম্পিয়ন হয়েছে দক্ষিণ সুনামগঞ্জ টিম। তারা বলছেন এই বিজয় সমগ্র বাঙালি কমিউনিটির, কারণ বাংলার ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরতে এই ধরনের আয়োজনগুলো হয় এবং এখানে বাঙালি কমিউনিটির লোকজন, পরিবার পরিজন নিয়ে এসে যেন বাংলাদেশকে খুঁজে পান। নৌকাবাইচ থেকে সরওয়ার হোসেন, টপ নিউজ।
সুনামগঞ্জ